ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে শেয়ার করছি হেঁচকি বা মেডিকেলের ভাষায় বলে হিকাপ। এই হেঁচকির ওঠার কারণ আমাদের সাধারণত হেঁচকি হয়ে থাকে ডায়াফার্মিক ইরিটেশনের কারণে, অ্যাসিডোসিস, ইউরেমিয়া, ফান্ডিক গ্যাস, ইন্ট্রাক্রেনিয়াল হ্যামোরেজ, টিউমার, মেনিনজাইটিস এবং হিস্টেরিয়া নামে একটা রোগ আছে। এই কারণে আমাদের হিসকি বা হিকাপ হয়ে থাকে। আপনার যদি অতিরিক্ত হিসকি বা হিকাপ হয়ে থাকে, বেশি করে পানি পান করুন। হাইপার অ্যাসিডিটির কারণে হতে পারে। গ্যাসের ওষুধ খাওয়ার পরেও যদি না কমে, তাহলে অবশ্যই একজন চিকিৎসকের শরণাপন্ন হয়ে চিকিৎসা নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।